गुड मॉर्निंग एंड वेलकम बैक टू माई चैनल एपी व्लॉग्स। बोलो ना। गुड मॉर्निंग एंड वेलकम बैक टू माई चैनल एपी व्लॉग्स। तो सबाई कीरकम आछो, आशा करी सबाई खूब भालो आछो, सुस्थ आछो आर आमादेर मतो जस्ट बिंदास आछो। एई फुल पारिस ना तो ओई देखो शिवलि फुल कत परिमाणे पड़ेछे ओई देखो। तो शिवलि फुलगुलो टुकाच्छिलाम, तो तारपरे जाब एकटू पेछने आमादेर खेतर मध्य धने पता आनते। आसले आज के क्लास आछे ताड़ाताड़ी आमी भाबलाम जे आमी आज के एकटा किछु रान्ना करी, जेहेतु तोमरा अनेक दिन थेके रान्ना देखते माने पाच्छो ना आमार ब्लगे, तो भाबलाम आज के चलो आमी एकटू रान्ना बान्ना करी। तो तार जन्य आगे फुलगुलो टुकिए रेखे नेई, तारपरे जाब पेछने माने ओई नदीर पारे जे आमादेर खेत आछे सेखाने। देख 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 केमन। तो चलो डोना टेंशने भुगछर, मोबाइले नेट पाच्छे ना ताई जन्ने। तो चलो आमी आगे शिवलि फुलगुलो एकटू कुड़िए नेई, तारपरे तोमादेर साथे कथा होच्छे आबार। तो चले आसलम आमादेर रान्नाघरेर पेछने। तो फुलटुको छिलाम जखन भाबलाम जे ना ताहले फुलटा टुकिए नेई। तो एखाने देखो एई गाछेर मध्ये अनेक अनेक परिमाणे जवा फुल फोटे, जानि ना घुम थेके उठे देखि फुलगुलो हावा हये जाए। तो जाइ होक जतटुकुई छिल तो आमि ततटुकुई टुकिए नेछि, एकदम पुकुरेर धारेई एइटा। आर तो आमि एखाने सादा फुलगुलो आमार खूब भालो लागे, आर शीतेर दिने देखबे शिवलि फुल सादा जबा एसब दिये पुजो करबे, देखबे मनटाओ फ्रेश थाके, अनेकटा बेश भालो लागे। आमार तो एई जायगाटा सबथेके फेभारेट, तोमादेरके तो आमि आगेर दिनेर ब्लगे देखिएछिलाम जायगाटा। तो देखो आमि अनेक माने पड़े जाबो जाबो अवस्था, एमन अवस्थाय तुलछि आर कि एकदम सब फुल। कि हबे बोलो तो ओई जे उपरे एकटा फुल झुलछे ओई फुलटा नेवार जन्य बड़ चेष्टा करछि। तो फाइनालि ओई फुलटाओ नेब, कारण फुल तो नेई, सब नीचेर फुल निये निएछे। तो उपरेर फुलगुलोकेओ छाड़लाम ना, सब कुड़िए गाड़िए निये चले गेलाम। एबार फुलगुलोके रेखे आसे बंधुरा। आमि ओ आपनारा मोबाइले अनेक अनेक गेम खेलेछि देखेछि, किन्तु आजके आमि एकटा एरकम गेमिंग एप्लीकेशनेर कथा बोलबो जेटा होच्छे वन अफ द फाइनेस्ट गेम अफ माई लाइफ। तो बंधुरा आपनादेर काछे सेंसिबल अबजार्भेशन आछे, प्रेडिक्शन स्किल आछे, एक्सिलेंट आईक्यू आछे, तो ए गेमटी शुधुमात्र तोमादेर जन्य। तो जदि तुमि ए गेमे 10 टाका लागाओ आर जदि सेखाने तुमि जीते जाओ ताहले 1 गुण नय, 2 गुण नय, 3 गुण नय, पुरो पेये जाबे 9 गुण टाका, आर सेटाओ आबार 15 मिनिटेर मध्येई। হ্যাঁ বন্ধুরা, এটা একটা খুব সুন্দর গেমিং অ্যাপ্লিকেশন। আমি আপনাকে সাজেস্ট করব খেলার আগে অবশ্যই উইনিং লিস্টটা চেক করে নেবেন, যেখানে শুধুমাত্র প্রেডিকশন স্কিল বাড়বে না, তার সাথে সাথে তোমরা অনেক অনেক জেতার সুযোগ পেয়ে যাবে। আমিও এই গেমটি খেলছি, কি ভাবছো? যাও নিচে ডেসক্রিপশন বক্সের লিংক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও। আর হ্যাঁ, এটা অবশ্যই ফেসবুকের সাথে তোমরা লিংক করে খেলতে পারো। তো চলো, আমাদের ফুল টুকানি হয়ে গেল, এখন যাচ্ছি পেছনে। পেছনে মানে একদম আমাদের চিত্তিগুড়া বলে নদীর পাড়টাকে, তো সেখানে যাচ্ছি ধনে পাতা আনতে। ধনে পাতা হবে লাভের কি বলে লাউ দিয়ে, মাছের মাথা দিয়ে ধনে পাতা। তো দেখো পুকুরে জল শুকিয়ে গেছে, সেদিন তোমাদের দেখাতে আমি একদমই ভুলে গেছি যে এই পুকুরে মাছ ছিল, আমি কিভাবে মাছগুলো ধরেছিলাম আমি আর পাপা মিলে। ওই যে কাদার মধ্যে নেট আছে ওই নেটের মধ্যে মাছগুলো ধরেছিলাম। তো সেদিন ওই যে ভিডিওই করিনি, প্রথম দিন যখন বাড়ি আসলাম মন ছিল না যে না আজকে ভিডিও করব না, ভালো লাগছে না, তার জন্য ভিডিও করা হয়নি। তো এই আর কি, আমি সোয়েটারটা খুলবো, খুব গরম লাগছে। আর এই দেখো মাছকালাই ওখানে সব কালাই গেড়ে রেখেছে পাপা পেছনে। এই দেখো পাপা ধনে পাতা গেড়েছিল, পুরো জায়গাটা ধনে পাতা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ধনে পাতা হয়েছে, পুরো ধনে পাতায় ভরে গেছে জায়গাগুলো। তো চলো এখানে আমি ধনে পাতাগুলোকে কুড়িয়ে নিই। পাপা বলেছে যে মানে যেখানে যেখানে ফাঁকা ফাঁকা একদম ঘন হয়েছে সেখান থেকে তুলতে, মানে যাতে করে একবারে এক জায়গা থেকেই না তুলি, নাহলে খুব বকা দেবে। মানে মাঝখান থেকে তুলতে বলেছে।
নদীর পাড় থেকে ধনে পাতা নিয়ে আসলাম আমাদেরই, তো তারপরে লাউ নিয়ে আসলাম, আমাদের পুকুর পাড়ের সাথে লাউ গাছও ছিল, তো সেখান থেকে লাউ এনে লাউগুলোকে কেটে দিচ্ছি মাকে, যাতে করে একটু মার হেল্প হয়। আমি তো চলে যাব মেকআপের ক্লাস করতে। আর তোমরা ক্লাস ক্লাস বললে বেশ কিছুজন মানুষ আছো খুব ইরিটেট ফিল করো। আচ্ছা ক্লাস করতে যাচ্ছি যখন, ক্লাসই তো বলবো তাই না, মেকআপের ক্লাস বা কোচবিহার যাচ্ছে, এখন কোচবিহার গেলেও তোমরা জিজ্ঞেস করবে যে কেন, আর যারা সবসময় তো আর কমন ভিউয়ার্স থাকে না, যারা নতুন আসে তারা জিজ্ঞেস করবে কেন কোচবিহারে যাবে, তো এই আর কি। তো তাই বললাম যে ক্লাসে যাচ্ছি মেকআপ শিখতে, মেকআপের ক্লাসে যাচ্ছি, ঠিক আছে। তো এটা যে আর অন্যভাবে কী বলবো সেটাই আমি বুঝতে পারি না। যাই হোক, ওখানে আমি লাউগুলো ধুয়ে নিয়েছি, এবার দেখো আরও সবজি কিছু কেটেছি, মুলোর ডাঁটা, বেগুনের ডাঁটা, কপির ডাঁটা, এসব দিয়ে একটা চচ্চড়ি বানাবো, আর শুটকি মাছ দিয়ে, এটা মা বানাবে। আর মুলো শাক দেখো ওইখানে কেটে রেখেছি, আর ওখানে আলু ফুলকপি, মাছের ঝোল হবে, তো আমি এগুলোকে কলপারে এনেই ধুয়ে নিচ্ছি। তো চলো আমি চান ঠান করে একবারে আসলাম, চান ঠান করে একবারে, তো আমার মানে যাবো তাড়াতাড়ি, তার আগে ভাবলাম যে না তোমাদের অনেকদিন থেকে রান্না বান্না শেয়ার করা হয় না, তো একটা কিছু রান্না শেয়ার করি। তো ওইখানে বানাবো লাউ ঘন্ট, দেখো কত কিছু ওখানে কেটে রেখেছি আমি, ওই যে লাউ ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হবে চচ্চড়ি একটা, লাউ ঘন্টটা আমি বানাই। তো চলো মা বলে দিবে তবুও। তো এদিকে লাউ ঘণ্ট বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আজকে খুব বড় একটা দুর্ঘটনাও ঘটবে, তোমরা দেখতেই পারবে যে কী মানে কাজ করতে করতে মানুষের বিপদ কীভাবে ডেকে আসে আর কি, চলে আসে। তো এখানে দেখো আমি জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা ফোড়ন দিলে হয়, কিন্তু যেহেতু লাস্টে আমি ধনে পাতা দিব, তো মা বললো যে ধনে পাতা দিবি যখন তেজপাতা দিতে হবে না। তো এদিকে লাউটা দিয়ে লবণ দিয়ে আমি নামিয়ে ঢেকে রেখেছি, দেখো এবার গামলাটাকে আবার আমি ধরতে নেব, ব্যাস এই তো মানে আবার ঢাকবো। এই দেখো হাতটা পুড়ে গেল আমার, একদম ছাতা লেগে গেল। ভাতের যে ঢাকনা থাকি না, তাও আমি হাতে ধরেছি, মানে অভ্যাস হয়ে গেছে, আগুন বেড়াই দিতে আমার চুড়িগুলো পর্যন্ত গরম হয়ে যাবে, রাখতে পারি না চুড়িগুলো পর্যন্ত গরম হয়ে যায়, গরম গরম তো তাড়াতাড়ি করে বরফ নিয়ে আসলাম, বরফ নিয়ে আমি হাতের মধ্যে দিচ্ছি যাতে করে হাতটা একটু রিল্যাক্স পায়, যেহেতু এখন আবার কোচবিহার যাবো। তো ওইদিকে দেখো আমি লাউ ঘন্টা প্রায় হয়ে গেছে, আমি মাছের মাথা দিয়ে দিয়েছি, ওইটা দেখানো হলো না, তারপরে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো গরম গরম শাক হয়ে গেছে, এখানে অন্ধকার লাগছে বোধ হয়, লাইটটা জ্বালিয়ে দিই। আর এই যে দেখো গরম গরম শাক, আর হচ্ছে লাউ ঘণ্ট, লাউ ঘণ্টটা দেখিয়ে দিই। এই দেখো লাউ ঘণ্টটা দেখতে কত সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। তো আমি তাড়াতাড়ি করে শাক আর লাউ ঘণ্টটা করলাম, ফোন করে চলো টেবিলে বসে পড়ি আমি। আমি তাড়াতাড়ি করে শাক আর লাউ ঘণ্টটা করে এখন খেয়ে দিয়ে আমি দৌড়াবো, একদম টাইম নেই, 11:30 প্রায় বেজে গেছে, 12টার দিকে ক্লাস, সরি 12:30 দিকে ক্লাস। চলো ফার্স্ট বাইট খেয়ে নিলাম। আমি বার হয়ে পড়লাম খাওয়া দাওয়া করে এখনই, কি রে ও, তো গাড়িটা নিয়ে যাব ওই রাস্তার পাশে একটা পিসির বাড়ি আছে সেখানে রেখে তারপরে গাড়িতে চলবো, আজকে তো ও নিয়ে যাবে না, আজকে একাই যেতে হবে। তো চলো যাওয়া যাক, পুরো কেমন লাগছে বাবারে বাবা, চলো ব্যাগে মোবাইলটা ঢুকাবো। আমি
তো দেখো মেকআপের ক্লাস শেষ, আমি এটা নিয়ে ভিডিও অবশ্যই আসবে, তোমরা এই ভিডিওর পরেই দেখতে পারবে ফুল মেকআপ টিউটোরিয়াল। তো দেখো রাস্তার ধারে দুজন লোক দেখতে পারলে, দোকান শুধুমাত্র চাউমিন নিয়েই বসে আছে। তো পাশে একজন বলছে যে তারা নাকি শুনতেও পারে না, বলতেও পারে না, দেখে খুব কষ্ট লাগলো। তো আমার মনে হয় রাস্তাঘাটে বড় বড় দোকানে খাওয়ার থেকে এদেরকে এদের দোকানে যদি খাই তাহলে এদেরও অনেকটা হেল্প হবে। তোমরা বিশ্বাস করবে না এতটা চাউমিন টেস্ট হয়েছিল রাস্তার ধারে ছিল। বাড়িতে চলে এসে তোমাদের সাথে গল্প করতে বসে পড়লাম, কারণ খুব সুন্দর জিনিস এখন দেখাবো। আজকে ভেবেছিলাম ছোট্ট করে কেক আনবো, একটা ছোট্ট মতন একটা কিছু বানাবো, বা ভেবেছিলাম পার্লার থেকে মানে ওইখানে ক্লাস করতে করতে ভাবছিলাম ডোনা তো কেক বানাতে পারে, ডোনাকে কিছু বিস্কুট এনে দেবো, কেক বানাবে, তো একটু ছোট মোটো করে সেলিব্রেট করবো আজকের দিনটা। তো সকাল থেকে বলা হলো না, আজকে হচ্ছে আজকের দিনেই আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ওপেন করেছিলাম। তো আজকে আমার ইউটিউব চ্যানেলের বার্থডে 1 ইয়ারের। তো যাই হোক সেলিব্রেট হলো না, চেষ্টা করবো অন্য কোনো দিন করার। আজকে একদমই টায়ার্ড হয়ে গেছে, সেটা হচ্ছে বললাম ওখানে ম্যাম সাজালো, সেটা তোমাদের এই ব্লগে দেখাচ্ছি না, এটা তোমাদের আলাদা করে আমি ব্লগ বানিয়ে মানে আমি ব্লগ বানিয়েছি, তোমাদের আমি দেখিয়ে দিব যে কিভাবে একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করে। তো এই ব্লগে আর দেখাচ্ছি না তোমাদের। তো এখন নিয়ে বসে পড়েছি, আমার পার্পল থেকে কিছু প্রোডাক্ট এসছে যেটা অনেক দিনে অর্ডার করা হয়েছিল। তো মানে কি বলি, মানে একে তো ডোনা, আমি তো বাড়ি ছিলাম না, ডোনাকে টাকা দিয়েও যায়নি, ডোনা অনেক কষ্টে এখান থেকে ওখান থেকে ম্যানেজ করে দিল। তো ওকে এখন আমার টাকা দিয়ে দিব, কারণ যেহেতু এটা অর্ডার দেওয়া হয়েছে। তো তিনটা বক্স এসেছে, তো এই পার্পল থেকে এই তিনটে প্রোডাক্ট এসছে। তো এখানে মানে কি কি আমার ছিল আর কি কি নেই সব কিছু তো তোমাদের ক্লিয়ারলি বলতে হবে, না হলে তোমরা আবার খুদ ধরে বসবে আমার যে এটা এটা, আর আমি মানুষের খুদকে একটু পাত্তা দেই বেশি, এটাই হচ্ছে আমার সমস্যা। তো যাই হোক আমি কি কি আমার কাছে ছিল, আমি কি কি অর্ডার করেছি আর সব কিছু আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এটাই খুলছি, এখানে বলে দিই সব কিছু তোমাদের, এখানে হচ্ছে 125 টাকার পার্সেল, ঠিক আছে, সব কিছু বলা ভালো ভাবা। তো ওই কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট ভালো নয়, যাই হোক কেনই বা আমাকে এখন বাজে কমেন্ট করবে, কিন্তু মানুষের তো বলা যায় না, আমি যেগুলো ভাবাই যায় না সেগুলো কমেন্ট চলে আসে। তো দেখো আমার কাছে কেচি নেই, আমি হাত দিয়ে খুলে ফেললাম। এটা কিন্তু তোমাদের সামনে আমি আনবক্সিং করছি, যাই না এখানে কি আছে, তোমরা তো দেখতে পেলে পুরো সব প্যাকেজিংই ছিল, তোমাদের সামনেই আনবক্সিং করছি, আবার দেখিয়ে দিয়ে বলবে আগে দেখেছে। এই যে দেখো, এই যে দেখো পুরোটা সিলমাটা দেখতে পারলে, আমি এই মাত্রই আসলাম কোচবিহার থেকে, এসে একটু গিয়েছিলাম দোকানে, মানে আমার আরো কিছু জিনিস কেনার ছিল তোমাদেরকে বলছি। এটা ফাটাতে খুব মজা লাগে, এই প্যাকেটটা তো আমাকে দে, নে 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 ফাটা ফাটা, ও আচ্ছা এটা বিউটি ব্লেন্ডার, ঠিক আছে এই জন্য এটা এতটা হালকা ছিল, বেশি ফাটাস না আয়ু ঢুকবে। তো এটার মধ্যে একটাই পার্সেল দেখলাম, এটার মধ্যে একটাই পার্সেল, এই বিউটি ব্লেন্ডার একটা। আসলে আমার বিউটি ব্লেন্ডার আছে, কিন্তু বেশ কিছুদিন আগের কিছু মেকআপে আমি তোমাদের কিন্তু দেখাইনি, আসলে আমার বিউটি ব্লেন্ডারটা খারাপ হয়ে গেছিলো তার জন্য দেখাইনি। তো তাই আমি একটা বিউটি ব্লেন্ডার কিনে নিয়েছি, এটার দাম হয়েছে 125 টাকা, ঠিক আছে। তো আমি কোনো নামি দামি কোম্পানির কিনিনি, ব্র্যান্ডেড, আমার ভালো লাগলো যে না এটা হয়তো ভালো লাগবে। আর এরকম আরেকটা আমার কেনার খুব ইচ্ছা আছে, মিনি বিউটি ব্লেন্ডার, আচ্ছা আমার মনে হয় এটা ভালো হবে, অতটাও খারাপ হবে না ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে। তো যাই হোক মোটামুটি ভালো আছে, করা যেতেই পারে এটাতে। তো এখানে আমি একটা ব্লাশার অর্ডার করেছি, এই দেখো এরকম ছিল, আমি একটা ব্লাশার অর্ডার করেছি, ভয় লাগে। আরেকটা আছে ওটা কন্টোর, তো ব্লাশনটা কোথায় দেখাবো, এখানেই দেখাচ্ছি কেমন পিগমেন্ট, মোটামুটি আছে, কম দাম, বেশি দাম না তো তাই ঠিক আছে, কোনো সমস্যা নেই, ভেবেছি একটু বড় বড় আসবে। আমার আজকে আসলে হাতটা পুড়ে গেছে, তোমাদের তো সকালে দেখালাম পুরো হাত, এই দেখো দাগ হয়ে গেছে, এই যে মানে সবগুলোতে এই 4টা আঙুলে লেগেছে। আর এখানে আছে কন্টোর, কন্টোরটা দরকার ছিল খুব আমার, কি বলে এটাকে, একটু মানে গ্লেসি আছে, ঠিক আছে কন্টোরের কালারটা ঠিক হলো না বোধ হয়, আমার মনে হয় এটা হচ্ছে ইয়েলো শেডটা বোধ হয়, না ইয়েলো না, এটা বেজ, বেজ না, হ্যাঁ হ্যাঁ বেজই বোধ হয় এটা, হ্যাঁ এটা ইয়েলোই,
ইয়োলিশা ইয়েলো এটা হবে একটা পাঠিয়ে দিল রে আইব্রো মানে আইব্রো না লিপ লাইনার কাজল কি কাজল এটা এমন কাজল কেন গ্রে কালারের কাজল কেন অনু হ্যাঁ গ্রে কালারের কাজল কেন কি কাজল পাঠিয়েছে এটা কিন্তু আমি অর্ডার করিনি হ্যাঁ এই দেখো এটা গ্রে গ্রে কালার তো এখানে এসছে মাসকারা ব্লু হেভেনের ঠিক আছে ভালোই তো হয় তো দুটো চোখের মধ্যে পার্থক্য দেখতেই পাচ্ছ তোমরা টোটাল প্রাইস হচ্ছে 601 টাকা এখানে এটার মধ্যে 601 টাকা ঠিক আছে হাইলাইটার মানে আমার হাইলাইটার ছিল সুইজ বিউটি সুইজ বিউটি সরি কেমন পাচ্ছি তো আমার কাছে ছিল সুইস বিউটির হাইলাইটার ওটা আসলে কি বলতো একটু ঝরে ঝরে পড়ে যায় তো আমি আবার সুইস বিউটির নিয়েছি কিন্তু একটু দামি নিয়েছি তো এটা জানি না কত পড়লো মানে সবগুলো একসাথে আসলো তো তো এই যে অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা হাইলাইটার নিব তো হাইলাইটারটা নিয়ে নিলাম তো এবার একটু আমি তোমাদের লাগিয়ে দেখাই মোটামুটি চলবে আমার মনে হয় গালে লাগছে না অবশ্য গালে আমার কোনো কিছু নেই তো হালকা একটা সরি এই লিপস্টিকটা আমাকে ফ্রিতেই হয়েছে এইটা তারপর যে গ্রে কালার কাজলটা দেখালাম আর আরেকটা জিনিস এখানে ফ্রিতে দিয়েছে শিট মাস্ক এই তিনটা ছিল আর কি শিট মাস্ক না কি এটা দেখতে হবে তো এই তিনটা জিনিস ফ্রিতেই দেওয়া ছিল যেহেতু এতগুলো বাজার করেছি তার জন্য তো এখানে লিপস্টিকের কালারটাও আমি দেখিয়ে দিই তোমাদের লিপস্টিক কালারটা অসম হবে ছোটে লাগাবো ঠিক আছে লাগাই খুবই সুন্দর তো এই যে এটা হচ্ছে লিপস্টিকটা এগুলো কিন্তু ফ্রিতে হ্যাঁ এগুলো কিন্তু কিনিনি হচ্ছে অরেঞ্জ একটা হচ্ছে গ্রিন তো আমার অরেঞ্জটা একটু অন্য কালার এসছে আমি তোমাদের দেখাতে পাচ্ছি কি পাচ্ছি না অরেঞ্জটা একটু অন্য কালার এসছে যাই হোক আর গ্রিনটা একদম গ্রিনই এসছে তো এই তিনটে হচ্ছে আমার কালেক্টর এই যে আমি হাতের মধ্যে দেখো গ্রিন লাগিয়েছি অরেঞ্জ ইয়েলো এগুলো লাগিয়ে লাগালাম আর কি ট্রাই করলাম তো এই ছিল আজকের পার্সেল আর প্যাকেজিংগুলোকে ফেলে দেবো তো এই হচ্ছে আজকের কেনাকাটা তো আর কিছু জিনিস যখন বাজার থেকে ছোট মানে আমাদের পাশের বাজার থেকে ক্লিপ সেফটি পিন এগুলো নিয়ে আসলাম ব্রাশ হিমালয়ের একটা ওয়াইপস এগুলো নিয়ে আসলাম ডোনাট তো কালকে যেহেতু সাজাতে যাবো এগুলো তো লাগবে না বিয়েবাড়ি যাওয়ার আগে এগুলো তো দরকার হয় তো চলো এই ছিল আজকের ভিডিও তাহলে সারাদিনের ব্লগ কীরকম লাগলো আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও নেক্সট ব্লগে তাহলে আবার দেখা হচ্ছে সবাই ভালো থাকো সুস্থ থাকো ওকে গাইস টেক কেয়ার বাই বাই।